হেঁচকি কি বিরক্তিকর। আপনি জানেন কি এই হেঁচকির পেছনের রহস্য? আমাদের ডায়াফ্রাম যা শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে, এই ডায়াফ্রাম কখনো কখনো হঠাৎ সংকুচিত হয়, যার ফলে ফুসফুস দ্রুত বাতাস টেনে নেয়। ফলে ভোকাল কর্ড বন্ধ হয়ে এক ধরনের শব্দ তৈরি হয়, আর এই শব্দকে আমরা বলি হেঁচকে। খুব তাড়াতাড়ি খাওয়া, গ্যাস তৈরি হওয়া, খুব ঠান্ডা অথবা খুব গরম খাওয়ার কারণে হেঁচকি হতে পারে। হেঁচকি হলে দীর্ঘ শ্বাস নিন, একটু পানি খান, দেখবেন হেঁচকি চলে গেছে।